ওই দেখতে পাচ্ছ চিকেন ভর্তা কিন্তু এই দাদা বানাচ্ছে, ঠিক আছে। আমার 3টে তন্দুরি আছে, হ্যাঁ দাদা, দেখতে পাচ্ছ। হালকা একটু ঝাল দিও, হ্যাঁ ঝাল দিয়েছো, আচ্ছা ঠিক আছে, ঝাল দিয়েছো। দেখতে পাচ্ছ চিকেন ভর্তা কিন্তু নিচ্ছি। মোটামুটি এখন রোজই সব আইটেম অ্যাভেলেবেল থাকছে তো? আচ্ছা, দেখতে পাচ্ছ সবই কিন্তু আইটেম অ্যাভেলেবেল থাকছে। আর তোমরা যা ভালোবাসা দাও এই দাদাদের ভিডিও ছাড়লে, আজকাল মাল্টিকিউশনের এক একটা ভিউজ 1K উপরে, 1000 জন এক একজন 1K 1K উপরে ভিউজ হয়ে যাচ্ছে, আলাদাই ব্যাপার স্যাপার, কিছু বলার নেই।